আজ আমি পড়ে শোনাব তারাপদ রায়ের দারিদ্র্য রেখা কাব্যগ্রন্থ থেকে কিছু কবিতা। কবিতার নাম শেষ না হওয়া কবিতা। শেষ না হওয়া কবিতা। তুমি আমার ভেঙে যাওয়া আঙ্গুর বালার রেকর্ড, বনলতা সেনের প্রথম সংস্করণের মলিন মলাট। দিন শেষের স্তব্ধ নীল আকাশে নিভন্ত সাদা পাখি। তুমি আমার 70-এর দশক, মুক্তির দশক। তুমি আমার অসম্পূর্ণ ভালোবাসা, শেষ না হওয়া কবিতা। কুয়োর ধারে কামরাঙা গাছের নিচে একাকিনী শালিক বনিতা। রেলগাড়ির পাদানিতে ঝুলতে ঝুলতে চোখ ভরে দেখা বিশাল দিঘির জলে নীল আকাশ ও নিঃসঙ্গ স্বর্ণ কমল। পুলিশ ব্যারাকের দেয়ালে আলকাতরার অক্ষরে গোটা গোটা লেখা, তুমি আমার চীনের চেয়ারম্যান, আমার চেয়ারম্যান। আমার মমতা, আমার দুর্দিন, আমার স্মৃতি, আমার দুর্ভাগ্য। তুমি আমার বেদনা, তুমি আমার পরাজয়। তুমি আমার আঙ্গুর বালা, নিভন্ত সাদা পাখি। তুমি চিরদিনের শেষ না হওয়া কবিতা। এরপর আসি পরের কবিতায়। কবিতার নাম আবার প্রেমের কবিতা। আবার প্রেমের কবিতা। হাত ধরাধরি করে খোলা মাঠে কবে গান গেয়েছিল তারা। দিঘির চাতালে বসে পা ডুবিয়ে জলে দেখেছিল রাজহাঁস ঠোঁটে ঠোঁট ছবির মতন। সোনার কমল হয়ে দিবাস্বপ্ন ভেসে আছে জলে। কিংবা সেই ভোরবেলা লতা ছিঁড়ে মাথা নিচু করে বকুল গাছের নিচে যে দম্পতি মালা গেঁথেছিল। ছুটি, স্তব্ধ দীর্ঘ ছুটি, অলস মন্থর অবসর। যারা ছুটি চেয়েছিল, ঝিলিমিলি ঢেউয়ের ভিতরে যারা ঢেউ বুনেছিল, তাদের স্মৃতির সঙ্গে আমাদের স্মৃতি মিলে আছে, তাদের প্রেমের সঙ্গে আমাদের প্রেম, তাদের দিনের সঙ্গে আমাদের দিন জড়াজড়ি হয়ে আছে, আমাদের সময় ছিল না। মুক্তিহীন, অবসরহীন, ক্লান্ত, রুক্ষ আমাদের দীর্ঘ দ্বীপ্রহর। আমাদের দুঃখী প্রেম বহু অপেক্ষার শেষে একা। আমাদের রাজহাঁস ম্লান মুখে ফিরে গেছে কবে। তাকে ডেকে ভালো করে বসানো হলো না, ভালোবাসা আদর হলো না। আমাদের অবসর, আমাদের সময় ছিল না। এরপর আসি পরের কবিতায়। কবিতার নাম তুচ্ছাতি তুচ্ছ। তুচ্ছাতি তুচ্ছ। কোনো কোনো তুচ্ছ জিনিসের জন্যে বহুদিন অপেক্ষা করতে হয়। কচি কলাপাতার মতো শেষ সন্ধ্যার মেঘ খেলা করছে ইরাবতী নদীর বালুতটে। আমি একবার সেই তুচ্ছ দৃশ্য দেখেছিলাম। মনে হয়েছিল বহুদিন অপেক্ষা করতে হলো, বহুদিন দেরি হয়ে গেল। সিমেন্টের বাঁধানো চত্বরে ৩০ বছর আগের এক বেড়ালের সামনের ২ থাবার স্পষ্ট ছাপ জমাট হয়ে আছে। এরকম সামান্য দৃশ্য, এইরকম তুচ্ছ জিনিস, এর জন্যেও অনন্তকাল অপেক্ষা করতে হলো। এমনকি এই যে এলোমেলো তুচ্ছাতি তুচ্ছ কবিতা, তার জন্যেও অপেক্ষা করতে হলো, বহুদিন অপেক্ষা করতে হলো। এরপর আসি পরের কবিতায়। কবিতার নাম পাতাবাহার। পাতাবাহার। গত সপ্তাহে মহামান্য পোপ নির্দেশ দিয়েছেন ভ্যাটিকানের প্রাসাদ সংলগ্ন উদ্যানে আর পাতাবাহারের চাষ হবে না। ফুলহীন গুল্মের বদলে সেই জায়গায় তিনি গোলাপ ও ডেইজি লাগাতে বলেছেন। ভ্যাটিকানের প্রাসাদ আর তার উদ্যান আমার আজও দেখা হয়ে ওঠেনি। গোলাপ ফুল কীরকম আমি অল্প বিস্তর জানি, ডেইজি সম্পর্কে ঠিক ধারণা নেই, হয়তো দেখিনি। গোলাপ এবং ডেইজি নিশ্চয়ই চমৎকার, নিশ্চয়ই পাতাবাহারের চেয়ে ভালো। কিন্তু পাতাবাহারেরা অনেক দিন রোমের ওই বিখ্যাত বাগানে, ওই প্রাচীন প্রাসাদের ছায়ায়
পাতাবাহারেরা নিশ্চয়ই বহুকাল ধরে আছে, অনেক শীতের রাত্রি, অনেক বৃষ্টির জল, দীর্ঘ কুয়াশা, বহু শতাব্দীর বহু সরল তীর্থযাত্রীর চোখের মায়া লেগে আছে তাদের অস্পষ্ট রঙিনতায়। মহামান্য পোপ এই বঙ্গভূমি, এই অনন্ত বিদেশ থেকে একজন বিধর্মী, যে কোনো কালে আপনার প্রাসাদে যায়নি এবং হয়তো যাবে না, আপনার পাতাবাহারদের যে একেবারেই দেখেনি, তার কেন যেন কেমন মমতা হচ্ছে দুঃখিত কবিতার ভিন্ন ভাষায় মাঘ মাসের মলিন বিকেলে। সে আপনার কাছে এই আবেদন জানাচ্ছে, মান্য বারিসু, পাতাবাহারদের রাখুন। গোলাপ ও ডেইজি চমৎকার, কিন্তু পাতাবাহারেরা বহুকাল আছে, তারাও অল্প অল্প থাকুক, পাতাবাহারদের রাখুন। এরপর আসি আরেকটি কবিতায়। কবিতার নাম কুসুমের পরিহাস। কুসুমের পরিহাস। আপনারা হয়তো জানেন না, গত মাসে আমি কি সাংঘাতিক ভুল করেছিলাম। ভাদ্র মাসের শেষ রবিবার খুব সকালবেলায়, যখন রাস্তাঘাট থই থই করছে সোনালি রোদে এবং সেই সব সাদা মেঘ, শেফালি ফুল, যে সমস্ত বিষয়ে আমি অনেক পড়েছি এবং লিখেছি, সেসবই প্রবাসী আত্মীয়ের মতো ফিরে এসেছে, ঠিক তখন ঝোঁকের মাথায় বর্ষা শেষ হয়ে গেছে ভেবে আমি আমার রবারের জুতো জোড়া একজন অনিচ্ছুক ভিখারিকে, যা 14 পুরুষ কোনোদিন জুতোয় পা দেয়নি, তাকে প্রায় জোর করে সেই অল্প ছেঁড়া গোড়ালি ফাটা কালো রবারের নিউ কাট উপহার দিয়েছিলাম। ঠিক সেই মুহূর্তে সামনের বাড়ির জানলায় একটি টবে একটি টগর ফুল ফিকফিক করে হেসেছিল এবং তারপর দিনের পর দিন, সারাদিন সারা রাত পাগলের মতো বৃষ্টি, রবারের জুতোর শোকে মুহ্যমান পৃথিবী। উপরে বর্ণিত এই ঘটনা এত বেশি সত্য যে আশঙ্কা হচ্ছে এই বর্ণনা যথেষ্ট কাব্যময় নয়, তাই বিষয়টি এইভাবে কবিতায় সাজিয়ে না দেওয়া পর্যন্ত মনে শান্তি হচ্ছে না। নিরুদ্দেশ ভুবন থেকে ফিরে আসা কোনো এক সোনালি দিনে আমি তোমার হাতে সমর্পণ করেছিলাম আমার দীর্ঘ দুঃখের ঋতুর শেষ সম্পদ। তুমি তার বদলে আমাকে দিয়েছ কুসুমের পরিহাস আর অতলান্ত বারিধারা। এরপর আসি আরেকটি কবিতায়। কবিতার নাম এই কি জীবন কালিদা। এই কি জীবন কালিদা। এসব কথা ভুলে যাওয়া যায় না, মনে রাখাও সম্ভব নয়। মাঠের ভিতরে উড়ে যাচ্ছে হলুদ রঙের পাতা, এলোমেলো অন্য মনস্ক পাখি। বটগাছের নিচে সন্ন্যাসীর পায়ের কাছে শুয়ে আছে বসংবদ কুকুর। রাস্তার কল থেকে আঁজলা করে লোহার গন্ধমাখা জল খাচ্ছে স্কুলের ছেলেরা। দূরে মেঘলা আকাশ, নীল রঙের শীতের দিন। যারা জঙ্গলে গিয়েছিল, একজন ছাড়া সবাই ফিরেছে, যে ফেরেনি তার কথা আলোচনা করছে বাজারের লোকেরা। তার বুড়ি ঠাকুমা দাওয়ায় বসে কাঁদছে। চায়ের দোকানের বেঞ্চিতে বসে একজন আরেকজনকে বলছে, এই কি জীবন কালিদা। এসব ঠিক মনে রাখার বা ভুলে যাওয়ার নয়, থাকে অথবা হারিয়ে যায়, কারোর কিছু আসে যায় না। শুধু শুধু একা বৃদ্ধা দাওয়ায় বসে কাঁদে, চায়ের দোকানে নিরুত্তর চুপচাপ বসে থাকে কালিদা। দূরে মেঘলা আকাশ, নীল রঙের শীতের দিন। এরপর আসি আরেকটি কবিতায়। কবিতার নাম প্রিয়তমাশু। প্রিয়তমাশু। অনেকদিন পর কাগজ কলম নিয়ে বসে প্রথম একটা চাঁদের ছবি আঁকি, সঙ্গে কিছু মেঘ। তারপর যথেষ্ট হয়নি ভেবে গোটা তিনেক পাখি, ক্রমশ একটা দেবদারু ও কয়েকটা কলা গাছ।
অবশেষে অনেকগুলো ছানাসহ একটা বেড়াল। এসব এঁকে এঁকে তবুও কাগজের নিচে 4 আঙুল জায়গা বাকি থাকে, সেখানে প্রথমে লিখি শ্রীচরণেষু, তার নিচে সবিনয় নিবেদন, এবং কিছুক্ষণ পরে সবিনয় নিবেদন কেটে লিখি প্রিয়তমাশু, এবং একটু পরেই বুঝতে পারি জীবনে এই প্রথমবার প্রিয়তমাশু লিখলাম। প্রিয়তমাশু, তুমি তো জানো না জীবনে তোমাকে কোনোদিন ঠিকমতো সম্বোধন করা হলো না। প্রিয়তমাশু, তুমি তো জানো না জীবনে তোমাকে কোনোদিন ঠিকমতো ভালোবাসা হলো না। শুধু হিজিবিজি ছবি, চাঁদ, মেঘ, বেড়াল ছানা, সবিনয় নিবেদন কাটাকুটি করে চিরদিন তোমার কাছে পৌঁছনো। এরপর আসি আরেকটি কবিতায়। কবিতার নাম শেষ প্রেমের কবিতা। শেষ প্রেমের কবিতা। দেরি হলো, তোমারও কিছুটা দেরি হলো, আমারও কিছুটা দেরি হলো, তা হোক, তুমি তো জানো এর চেয়ে আরও ছাড়াছাড়ি, এর চেয়ে আরও দেরি মানুষের হয়। অতএব যদি পারো একবার শেষবার এসো, হাত ধরাধরি করে এসো, গান গাই বসি ওই দিঘির সিঁড়িতে। এসো স্বপ্ন, রাজহাঁস, বকুলের মালা, এতদিন পরে একবার শেষবার এসো।